আমাদের স্পার্ক এন্টারপ্রাইজ থেকে কিন্তু আরো একজন স্যার পারচেজ করে নিয়েছে গোদরেজের 330 লিটারের ফ্রিজ। স্যারের কিরকম লেগেছে আর কোথা থেকে এসেছে স্যারের থেকে শুনে নেব। স্যার কোথা থেকে এসেছেন? আমি সোনারপুর থেকে এসেছি। আপনার নামটা একটু যদি বলেন। আমার নাম সঞ্জয় বৈদ্য। কেমন লাগলো স্যার আমাদের থেকে প্রোডাক্ট পারচেজ করে, একটু শেয়ার করবেন? খুব ভালো। আমি অন্য আরেক জায়গায় অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এখানে এসে আমার ভালো লেগেছে। এদের ব্যবহার বা স্টক সবটাই পছন্দ হয়েছে আর কি। ডিসকাউন্ট পেয়েছেন তো আমাদের থেকে? ডিসকাউন্ট ভাই বলেছে আমাকে, এখন এরকম ফাইনালি পাইনি হাতে এখনো, কিন্তু আশা করছি পাবো আর কি। আর স্যারের জন্য কিন্তু রয়েছে ডিসকাউন্ট। এছাড়াও প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্ট কিরকম লাগলো স্যার? প্রোডাক্টের কোয়ালিটি কিরকম রয়েছে? ভালো। মানে আমি আমার পরিচিত বন্ধু বান্ধবদেরও বলবো আমি, এবং যারা ভিডিওটা দেখছে তাদেরকেও বলবো যে একবার অন্তপক্ষে এসে ঘুরে যেতে। ভালো। তো আপনারাও দেরি না করে আমাদের স্পার্ক এন্টারপ্রাইজ ভিজিট করুন, চলছে অফার। আর প্রোডাক্ট পারচেজ করতে হলে আমাদের স্পার্ক এন্টারপ্রাইজে আসতে হবে। থ্যাংক ইউ।